ওম পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ বালকাণ্ড। লক্ষণ সহ রামের পুষ্পোদ্যানে গমন, সাঁতার, সীতার ভবানী মন্দিরে উপস্থিতি ও তৎসহ রামের সাক্ষাৎ। প্রভাত সময়ে বুঝি শ্রীরাম লক্ষণ গুরুর আদেশ শিরে করিয়া ধারণ, পুষ্পোদ্যানে যান সুখে পুষ্প তুলিবারে, কুসুম বাটিকা হেরি পুলক অন্তরে। কুসুম বাটিকা, পুষ্পোদ্যান। বসন্ত প্রত্যক্ষ যেন রয়েছে তথায়, সারি সারি নানা তরু কিবা শোভা পায়, নূতন পল্লব ফুল পুষ্পমনোহর, লতার বিতান কত দেখিতে সুন্দর। সুরতরু লজ্জা পায় সে শোভা হেরিয়া, কোকিল সুখাদি পক্ষী ডাকিছে বসিয়া, চাতক চকর আদি করে আছে অগণন, আনন্দে মধুর কত করিছে নর্তন। পুষ্পোদ্যানে মনোহর শোভে সরোবর, মণিতে খচিত কিবা শোভান বিস্তর, স্ফটিক সমান জল শোভে সরোবরে, নানা বর্ণ পদ্ম কত ফুটে স্তরে স্তরে। ভৃঙ্গগণ গুঞ্জরণ করে ঘন ঘন, ভৃঙ্গগণ ভ্রমরগণ চচর পক্ষী কত করিছে পূজন। সরসী উদ্যান দেখি শ্রীরাম লক্ষণ, অপার আনন্দ নিরেহন নিমগন। রামের আনন্দ দায় সেই পুষ্পোদ্যান, অতি রমণীয় তাহা নাহি তাহে আন। মালিগণ জিজ্ঞাসিয়া শ্রীরাম লক্ষণ, কুসুম তুলসী তুলে হয়ে ফুল্লমন, হেন কালে আসে তথা জনক নন্দিনী, পুজিবেন ইচ্ছা মনে গিরিজা ভবানী। জননী পাঠান তারে সেই পুষ্পোদ্যানে, পূজিতে ভবানী দেবী বিবিধ দানে। সঙ্গী আছে সখী যত চতুরা সুন্দরী, মধুর স্বরেতে সবে সুখী গান করি। ভবানী মন্দির সবে সরোবর পাশে, শোভাহেরি মুগ্ধনন হয় মনোমোহ বসে। সখীগণ মনে সীতা সমাপিয়া স্নান, গৌরীর মন্দিরে সুখে করেন পয়ান। এক সখী সীতা সঙ্গ করি পরিহার, গিয়াছিল কুসুমের উদ্যান মাঝার তথা সানুজ সঙ্গে রাম, তথা সানুজ রামে করি দর্শন। দ্রুতগতি আসে সীতা নিকটে তখন, সখীরা তাহার ভাব হেরিয়া নয়নে, বিস্ময়ে মগন হয় সবে মনে মনে। শাশ্রু নেত্রে কহে সখী একি ভাব হেরি, এত হর্ষ কেন তব নয়নে নেহারি। সখী কহে শুনো শুনো বলি সবাকারে, হিরুণ কুমার দুই উদ্যান ভিতরে। কিশোর বয়স্ক দোহে অতি মনোহর, শ্যাম গৌর বর্ণধরে পরম সুন্দর। সখীগণ শুনি ইহানন্দে ভাসিল, ঔৎসুক্য জানকী হৃদে আসি উপজিল। এক সখী বলে আমি করিনু শ্রবণ, এই দুই জন হয় রাজার নন্দন। আসিয়াছে কল্লতারা বিশ্বামিত্র শনে, হেন রূপ কোথা নাহি নিহারি নয়নে। এই জন যে রূপ মায়া বিস্তারিয়া, বশীভূত করে নিল পুরনারী হিয়া। দেখিবার উপযুক্ত হয় এই জন, প্রশংসে তাহারি যথা তথা সর্বজন। সখীর এতেক কথা শুনিয়া শ্রবণে, উৎকণ্ঠা জন্মিল আসি জানকীর মনে। দেখিতে বাসনা হয় অন্তরে তাহার, সখী শনি ধীরে ধীরে হন আগুসার। পুরাতন প্রীতি আসি উদিল অন্তরে, তার প্রতি সখী কেহ লক্ষ্য নাহি করে। নারদের কথা মনে পড়িল সীতার, নারদ পূর্বেতে বলেছিলা একবার। পূর্বে একদিন হেথা জনক নন্দিনী, এসেছিল পূজা হেতু গিরিজা ভবানী। নারদ হেথায় আসি দেন দর্শন, জানকী করেন তার চরণ বন্দন। আশীর্বাদ করি ঋষি কহেন তাহারে, ভাবিপতি সব সতী মিলিবে স্থলে। নারদের এই কথা করিয়া স্মরণ, পবিত্র প্রেমেতে মগ্ন জানকীর মন। মৃগী সুতা সদা ভীতা যেমন অন্তরে, সেইভাবে চারি ভীতে জানকী নিহারে। চরণে নূপুর ধ্বনি হয় ঘন ঘন, কঙ্কন কিঙ্কিনি বাজে অতি মনোরম। শুনি রঘুমণি কহে সম্বোধি লক্ষণে, ভূষণ সিঞ্জন ওই শুনিয়া শ্রবণে। বুঝি বা বন্ধুবি বাদ্য করিয়া মদন, বলিতে ব্রহ্মাণ্ড জয় করে আগমন। এত বলি রামচন্দ্র বদন ফিরায়ে, জানকীরে দেখি হন বিস্মিত হৃদয়ে। নয়ন চকর সীতা মুখচন্দ্র হেরি, হইয়া নিমেষ শূন্য রহি দৃষ্টি করি। পূর্বেতে নিবিড় যথা নয়ন যুগল, নিমেষবিহীন হইয়া রহে অচঞ্চল। যেরূপ রামের হয় যুগল নয়ন, জানকীর শোভাহিরি পুলকিত মন। প্রশংসা করেন রাম আপন অন্তরে, মুখেতে কোনোই কথা নাহি তার স্বরে। বিশ্ব সৃষ্টি করি যেন বিধিপদ্মাসন,
রচনা কৌশল পরে করাতে দর্শন, সৃজিলেন পূর্ণময়ী জনকনন্দিনী, হেন রূপ কোথা নাহি হেরি কিংবা শুনি, রূপের উপমা নাহি হেরি কোন স্থানে, এক দৃষ্টে চাহি রাম রহে সীতা বানে, সীতার সৌন্দর্য প্রভু করি দর্শন, লক্ষণের সম্বোধিয়া কহেন তখন, এই যে রূপসী ভাই হেরিছ নয়নে, জনকনন্দনী নিন্দিনী ইনি বুঝিতেছি মনে, ধনুর্যজ্ঞ হয় ভাই ইহারও কারণ, ভবানীর পূজা হেতু হেথা আগমন, ভ্রমিছেন তাহে সভা ধরিছে উদ্যান, লোকাতীত সৌন্দর্যেতে হন শোভামান, পবিত্র হয়নি ইনি হেরি মুগ্ধ মন, দক্ষিণাগ্র সুনমম করিছে নর্তন, ইহার কারণ নাহি পারি বুঝিবারে, সকলে বিদিত আছে বিধির অন্তরে, মোদের বংশের রীতি সতই যখন, কুপথে কাহার মন না করে গমন, বিশ্বাস এরূপ আছে আমারও অন্তরে, স্বপ্নেও না চাহি কভু পর নারী পরে, পৃষ্ঠ নাহি দেখে তারা শত্রুরা সমরে, যার মন নাহি ধায় পর স্ত্রী ওপরে, যার পাশে ভিক্ষু নাহি পরান্মুখ হয়, জগতে হেন লোক কম অতিশয়, শ্রীরাম লক্ষণে কহে এহেন বচন, সীতার সৌন্দর্যে কিন্তু মুগ্ধ তার মন, মনোভৃঙ্গ মনসুখে ক্ষোভিত তাহার, সীতা মুখপদ্ম মধু পিয়ে অনিবার, কোথা গেল রামচন্দ্র দেখিবার তরে, জনকনন্দিনী চারিদিকেতে নেহারে, দক্ষিণানয়না সীতা সেই দিকে চায়, শীঘ্রপদ্ম শোভা তথা দেখিবারে পায়, লতার মণ্ডপে তবে এক সহচরী, দেখায় হরষ ভরে হস্তেঙ্গিত করি, শ্যামল ও গৌর দোহে বিরাজে তথায়, কিশোর বয়স্ক দুই ভাই দেখা যায়, চিনিতে পারিলে সীতা নিজেরও রতন, চঞ্চল হইয়া উঠে যুগল নয়ন, রামে দেখি স্থির চির হইল নয়ন, পলক না পড়ে পার দেখ দৃষ্টিরণ, প্রেমের আধিক্য জন্মের আপন অন্তরে, আপনার দেহ সীতা আপনি বিশ্বরে, চকর যেমন হয় শরৎচন্দ্র হেরি, সেইরূপ হয় যেন জানকী সুন্দরী, হৃদয়ে রামের মূর্তি করিয়া স্থাপন, কৌলক কপাট দিয়া মুদিলা নয়ন, সখীরা দেখিয়া প্রেম অধীনা সীতারে, সংকোচ অন্তরে কিছু বলিবারে নারে, লতার মণ্ডপ হইতে এহেন সময়, শ্রীরাম অনুজ শনে বহির্গত হয়, বিমল চন্দ্রমা দুটি মেঘ বিদরিয়া, উপস্থিত হয় যেন বাহিরে আসিয়া, মনোহর শোভা ধরে ভাই দুইজন, নীলপদ্ম পীতপদ্ম সমান বরণ, গণ্ডদেশী কাকপক্ষ শোভে মনোহর, পুষ্প কলিগুচ্ছ শোভে তাহার ভিতর, তিলক শোভিছে ভালে ধর্মবিন্দু শনে, মনোহর বিভূষণ যুগল শ্রবণে, কুঞ্চিত শিকুর শোভে অতি মনোহর, ভ্রকুটি বঙ্কিম কিবা তাহাতে সুন্দর, নবপদ্ম সমনেত্র আরক্ত বরণ, কপল চিকুর নাশ অপূর্ব গঠন, মৃদু হাসে সবাকার চিত্ত যেন হরে, মুখকান্তি অবিরহে পরিপূর্ণিবারে, লজ্জা পায় কামদেব করিল দর্শন, বক্ষদেশে মুনি কিবা শোভে মনোরম, কম্বু সম শোভে গ্রীবা অতি মনোহর, হরি শিশু শুণ্ড সম যে বাহু যুগল করি অর্থাৎ হস্তি, বাম হস্তে পুষ্পপূর্ণ পাত্র শোভা পায়, শ্যামল বরণ কিবা মরি মরি হায়, সিংহ কটি তাহে ছবি সুপুত বসন, শোভার আধার যেন শিলদর নিদর্শন, সূর্যকুল অলঙ্কারে রূপে নেহারি, আপনা পসরে যত সীতা সহচরী, বড়ই চতুরা এক সখী সঙ্গে ছিল, ধরিয়া সীতারে হাত হাসিতে বলিল, ভবানীর ধ্যান সখী করিও গো পরে, সর্ব আগে দেখিল রাজার কুমারে, আসিলেন সীতাদেবী মুদিয়া নয়ন, সখীর বচনে চক্ষু মেলিয়া তখন, দেখিলেন পূর্বভাগে দুইটি কুমার, রঘুবংশ অবতংশ রূপের আধার, অনাথ মস্তক শোভে করি দর্শন, পিতার পণের কথা হইল স্মরণ, অনাথ অর্থাৎ নখর হইতে পরবশ জানকীরে করি দর্শন, সখীরা ভয়েতে ভয় মোর চাটন মন, সীতারে সম্বোধি তবে সখীগণ কয়, কল্ল তব শুভদিন হইবে উদয়, এত বলি সখীগণ হাসে মনে মনে, সংকুচিত হন সীতা গুড় কথা শুনে, এদিকে বিলম্ব হয় দেখিয়া তখন,
মাতার ভয়েতে সীতা ব্যাকুলিত মন, ধৈর্য ধরিয়া রামে স্থাপিয়া অন্তরে, পিতৃবশ জানি নিজে গৃহমুখে ফিরে, আখি গাছ দেখা চলে জনক নন্দিনী, বারবার ফিরে হেরে রাম রঘুমুনি, রামের অঙ্গের শোভা দেখিছেন যত, ধৈর্য নাহি বাঁধে মন তত ব্যাকুলিত, হরির কঠোর ধনু স্মরণ করিয়া, শ্যামল বরণ রামে হৃদয়ে স্থাপিয়া, ধীরে ধীরে গৃহমুখে করেন গমন, এক দৃষ্টে রাম তথা করেন দর্শন, প্রেম মৌসি দিয়া রাম উচিত্ত পটপরি, লিখিয়া রাখিলা সুখে জানকী সুন্দরী, সীতার দেবী পূজা ও আশীর্বাদ প্রাপ্তি, গমন করিল সীতা পার্বতী মন্দিরে, দেবীপদ নতি তব করি গড় জোরে, ঋষুতা মহাদেবী জয় জয় জয়, জয় গণপতি মাতা গুহ মাতা জয়। গুহ মাতা অর্থাৎ কার্তিকের মাতা, গণপতি মাতা গণেশের মাতা, শিব মাতা শিবমুখ চন্দ্রমার তুমি জগরী, জগতের মাতা তুমি বিশ্বের ঈশ্বরী, তড়িল্লতা সমকান্তি তোমার শরীরে, বিদ্যুৎ লতার সমান তড়িৎ লতা সমকান্তি তোমার শরীরে, সৃষ্টিশীল লয় তুমি করিছ সংসারে, আদি মধ্য শেষ কবু নাহিক তোমার, সন্ধান না হয় তব বেদের মাঝার, নিয়ত করিছ তুমি বিশ্বর বিমোহন, ইচ্ছা বেশ যথা তথা করহ ভ্রমণ, যত নারী পতিব্রতা আছে সংসারে, সর্বগ্রগণ্যা তুমি জানো গো অন্তরে, তোমার মহিমা বলো কি করে বর্ণন, সারদা অনন্ত নাহি পরে পদাচন, চতুর্বর্গ লাভ হয় সেবিলে তোমার, বরদাত তুমি মাত কেবল সংসার, হরের একান্ত প্রিয়া তুমি জননী, মম মনোবাঞ্ছা তুমি জানো গো ভবানী, সবার হৃদয়ের মাঝে তুমি করবাস, এই হেতু মনোরথ না করি প্রকাশ, এই রূপে স্তব করি জানকী সুন্দরী, দাঁড়াইলা গর্ভপুটে প্রণিপাত করি, সীতার বিনয় প্রেমে সন্তুষ্ট ভবানী, মালা খুশি গলা হইতে পড়িয়া তখনই, মৃদু মৃদু হাস করি গিরিজা তখন, সীতার হস্তেতে মল্ল করেন অর্পণ, শিরোপরি মালা ধরে জানকী সুন্দরী, আনন্দে হয় না তবে ভগবতী গৌরী, আশীর্বাদ করি তোমা জনকী দুহিতে, মনস্কাম সিদ্ধ তব হবে গো জানিবে গচিতে, নারদের বাক্য কেউ মিথ্যা নাহি হয়, যেই বর ইচ্ছা হৃদে মিলিবে নিশ্চয়, সহজে সুন্দর তিনি জলজ বরণ, দয়ার আধার তিনি জ্ঞানী মহাজন, স্নেহশীল সদা তিনি তোমারও উপরে, কিছুই অজ্ঞাত তার না আছে সংসারে, ভবানীর আশীর্বাদ করিয়া শ্রবণ, জনক দহিতা হন সরস মগন, হা বিধি পূজা করেন সুন্দরী, আনন্দে চলিয়া গেল নিজ গৃহ ফিরি, জানিয়া পার্বতী অনুকূলতার পরে, না জানি কতই সুখ তাহার অন্তরে, বাম অঙ্গ ঘন ঘন হইল স্পন্দন, বিশ্বামিত্রের রামের পুনরাগমন, বিশ্বামিত্র সকাশে রামের পুনরাগমন, সীতার সৌন্দর্য যত প্রশংসী অন্তরে, সানুজ শ্রীরাম যান গুরুর গোচরে, সরল স্বভাব রাম না জানে চাতুরী, বিশ্বামিত্রে সব কথা কহিলা বিবরী, পুষ্পলোভী গিরি শিবর করেন অর্চন, ফুল্ল মনে আশীর্বাদ করেন তখন, তোমাদের মনোরথ হইউক সফল, শুনি আনন্দিত রাজকুমার যুগল, মহাজ্ঞানী তপোধন আর হারা বসানে, পুরাতন কথাগত কহে দুই জনে, ভোজনের পর এই রূপে দিবাভাগ অবসান হয়, গুরুর আদেশ লই রাজসূতদয়, সন্ধ্যা করিবারে দোহে যান যথাস্থানে, পূর্বভাগে চন্দ্রদেব উঠিল গগনে, সীতামুখ চন্দ্র সমচন্দ্রে করি দর্শন, অন্তরে হরষে জন্মে রামের তখন, অন্তরে বিচার তবে করে রঘুবর, চন্দ্রতুল্য নহে সীতা বদন কমল, চন্দ্র অশ্ব বিষ জন্মে সাগর মাঝারে, কলঙ্ক আছয়ে সেই চন্দ্রের শরীরে, কলঙ্ক নাহি গো কভু সীতার বদনে, কিরূপে তুলনা হয় শশধর সনে, হাসবিদ্ধি আছে চন্দ্র জানে সর্বজন, বিরোহিনী পায় দুঃখ করিল দর্শন, সুযোগ বুঝিয়া রাহু গ্রাস করে তারে, সুবিদিত আছে ইহা সংসার মাঝারে, পদ্মিনীর শত্রু চন্দ্র বিদিত ভুবন, চক্রবাক যুগপক্ষে চুক্ষের কারণ, এক এত দোষ আছে যবে চন্দ্রের শরীরে, সীতামুখ হয় সম তাহা হবে কি প্রকারে, এইরূপে সীতামুখ করিয়া বর্ণন,
চলিলেন গুরুপাশের উপকূলধন। গুরুপদে নতি করি রামচন্দ্র পরে, বিশ্রাম করিতে যান আপন আগারে। দেখিতে দেখিতে রাত্রি হয় অবসান, উঠিলেন শয্যাতে জি শ্রীরাম ধীমান। লক্ষণে হিরিয়া রাম কহেন তখন, অরুণ উদিত ভাই কর দর্শন। চক্রবাক পদ্মবক সবে সুখী হয়, শুনিয়া লক্ষণ তবে কর জুড়ি কয়। কুমুদিনী সংকুচিত অরুণ উদয়ে, তারা কুলিতে জহিনী নীলা আকাশ নিলয়ে। শ্রবণে শুনিয়া যথা তব আগমন, ভয়েতে কম্পিত হয় নরপতিগণ। উজ্জ্বল নিপতি যত নক্ষত্র সমান, বিশ্বতম নিবায়নাশিতে নহে ক্ষমবান। রাত্রি বেশ জানি পক্ষী পদ্ম মধুকর, চন্দ্রবাক চাঁদি সবে প্রফুল্ল অন্তর। এইরূপ তব ভক্ত যাহার সংসারে, ধনুর্ভঙ্গ হেরি হবে প্রফুল্ল অন্তরে। সূর্যের উদয় হয় নষ্ট অন্ধকার, তখন নক্ষত্রের যে তেজ নাহি থাকে আর। তোমার উদয়ে তথা হেউবার, হীন বল জগতের নিপতি নিকর। তব ভুজে শোভে যথা উদয় অচল, ধনুর্ভঙ্গে পুজো শক্তি হইবে প্রবল। লক্ষণের এই কথা করিয়া শ্রবণ, মৃদু মৃদু হাস্য করে রঘুকুল ধন। স্নান আদি সমাপিয়া বিদিত বিধানে, পবিত্র হইয়া যান গুরুর সদনে। পবিত্র চরণে তার করেন প্রণাম, আশীর্বাদ করিলেন তাপস প্রধান। ধনুর্যজ্ঞে শ্রীরাম আদির উপস্থিতি ও স্বয়ংবর শোভা বর্ণন, এবং সখীগণ সহ সীতার সহমধ্যে আগমন। শতানন্দ পুরোহিতে করিয়া আহ্বান, বিশ্বামিত্র পাশে তাকে জনক পাঠান। শতানন্দ আসি বিশ্বামিত্রের গোচরে, জনকের বিনয়াদি নিবেদন করে। শুনিয়া আনন্দে মগ্ন কৌশিক প্রবর, অর্থাৎ মহর্ষি বিশ্বামিত্র। শ্রীরাম লক্ষণে গৃষি ডাকেন সত্তর, শ্রীরাম আসিয়া শতানন্দে প্রণমিল। শিষ্টমণি গুরু পাশে উপবিষ্ট হইল। গুরু কহে চল বৎস জনক সদন, জনকের আজ্ঞা তথা জনকের আজ্ঞা তথা করিতে গমন। জানকীর স্বয়ম্বর হইবে সেইখান, আনন্দিত হয় সবে হেরিয়া নয়নে। কার মান বৃদ্ধি করে দেব দেব হর, দেখিব চক্ষুতে গিয়া সবার অগোচরা। একথা শুনিয়া তবে কহেন লক্ষণ, শঙ্করের কৃপালাভ করিবে যে জন। রসের আধার হবে সে জন সংসারে, ইহার অন্যথা নাহি কভু হইতে পারে। লক্ষণের কথা শুনি হৃষ্ট ঋষিগণ, আশীর্বাদ করি হন পুলকিত মন। তারপর প্রভু রাম মুনিগণ শনে, চলিলা দেখিতে ধনুর্যজ্ঞের ভবনে। দুই ভাই রণঙ্গ ভূমি আসিলা যখন, পূর্বাসী সবে ইহা করিল শ্রবণ। গৃহকাজ ভুলি সবে তখনই চলিল, আবাল বনিতা বৃদ্ধ কেহ না রহিল। বহুলোক সমাগম করি দর্শন, ভৃত্যগণে নিখিলে মিথিলেশ আদেশে তখন। সব আগন্তুক পাশে গমন করিয়া, মিথিলেশ অর্থাৎ মিথিলেশ হলেন রাজর্ষি জনক। সব আগন্তুক পাশে গমন করিয়া, বসাও সবারে যোগ্য আসনাদি দিয়া। আদেশ পাইয়া যাবে যত ভৃত্যগণ, সবারে বসাই গিয়া করিয়া যতন। সমাদরে বসাইল নর নারী গণে, তুশিলা সবার মন বিনীত চরণে বচনে। লঘু উচ্চ নিচ আদি বিবেচনা করি, বসাইল যথাযথ স্থানে সারি সারি। হেন কালে উপনীত শ্রীরাম লক্ষণ, সৌন্দর্যে দোহার অঙ্গ হয় সুশোভন। দুইজন মহাবীর গুণের আধার, শ্যামল গৌরবর্ণ অঙ্গ দোহাকার। নিপতি সমাজ দহে আসিয়া বিরাজে, চন্দ্র যুগ্ম যেন শোভে তারাগণ মাঝে। যেজন যেমন চিন্তা করেছিল মনে, রামের মূর্তি তথা দেখে সে নয়নে। যুদ্ধবীর রাজা সব করেন দর্শন, দোহার শরীর যেন অপূর্ব বরণ। দোহাকার দেহ বীর রসেতে পূরিত, দর্শক সকলে হিরি হয় পুলকিত। যে রাজা কুটিল ছিল সবার ভিতরে, ভীষণ মূরতি রামিকে জন সেজন নেহারে। রাজ বেশ ধরিছিল অসুর যে জন, কাল সর রামচন্দ্রে করে দর্শন। নারীগণ রাম হিরি আনন্দে ভাসিল, নয়নের সুখকর সে মূর্তি বুঝিল। রামের তুলনা নাহি হয় এ সংসারে, মূর্তিমান কাম যেন সকল নিহারে। বিজ্ঞ ব্যক্তি সমাজে আসিল যাহারা, বিরাট স্বরূপ রামে হিরিল তাহারা। বহু কর বহু মুখ অসংখ্য নয়ন, এই রূপ রামে তারা করে দর্শন। জনক কুটুম্ব যারা আছিল সভায়, আপন আত্মীয় সম দেখিবারে প্রায়। জনক রানী
দেখে দুইজন শিশুর সমান স্নেহ জন্মে তখন। যুগিগণ যারা ছিল সভার মাঝারে, শান্ত শুদ্ধ প্রকাশ তাহারা নিহারে। সভা মাঝে যাচ্ছে যত হরিভক্তগণ, ইষ্টদেব নাম সমতারা করে দর্শন। যেভাবে জানকী দেবী হেরেনে রামেরে, সে প্রেম সুখের কথা কে বর্ণিতে পারে। যাহার অন্তরে ভাব আছিল যেমন, সেই জন সেই রূপ করে দর্শন। শোভিলেন দুই ভাই সাজানো মাঝারে, শ্যাম গৌর দুই বর্ণ মরিকি বিরাজে। কোটি কন্দর্পের সহ তুলনা না হয়, স্বভাবত রমণীয় রাজসুতদয়। শরৎ চন্দ্রমা যিনি মোহন বদন, কোমল লোচন হেরি মুগ্ধ হয় মন। মনোহর দৃষ্টি যদি দর্শন করে, মদনের মদগর্ব চলি যায় দূরে। কপলে কুণ্ডল দোলে অতি মনোহর, চিবুক অধর সব নরি কি সুন্দর। কি শোভে মধুর হাস্য বদন বিবরে, সে শোভাকে হরিলে কুমুদিনী হারে। তিলক শোভিছে ভালে অতি মনোহর, নাসা যুগ আহামরি চিত্তমুগ্ধকর। মনোহর কিশোরাশি করিলে দর্শন, লজ্জিত হইয়া অলি করে পলায়ন। শিরস্থান শোভে শিরে সুপুত ববরণ, তার মাঝে মাঝে পুষ্প কলি সুশোভন। কম্বগ্রীভা দেখি কিবা অতি মনোহর, রেখাত্রয় সমন্বিত মরি কি সুন্দর। যত কিছু শোভা আছে ত্রিভুবন মাঝে, সব যেন একসঙ্গে প্রভু অঙ্গে রাজে। গজমুক্তা মালা শোভে কণ্ঠে মনোহার, বক্ষিতে তুলসী মালা পরম সুন্দর। বৃষ স্কন্ধ সিংহ গতি বর্ণিবারে নারী, কোটি দেশে পীতাম্বর মরি মরি মরি। বাম স্কন্ধে শোভে ধনু হাতে দিব্য স্বর, নীরব আটকটিতে বাঁধা অতি মনোহর। যোগ্য ভবিত গলে কিবা শোভা পায়, সর্বঙ্গ বিরাজিত মোহন শোভায়। শ্রীরাম লক্ষণ রূপ করি দর্শন, আনন্দে সকলে দেখে সার্থক নয়ন। দোহারে দর্শন করি জনক ভূপতি, আনন্দে মনির পাদে পদে করেন প্রণতি। রঙ্গভূমি তাপসের করেন দর্শন, বিবরিয়া সব কথা করেন বর্ণন। শ্রীরাম লক্ষণ যান তথায় যথায়, চমকি চাহিয়া সবে নিরখে তথায়। আজ এই পর্যন্তই। আগামী পর্বে বালকানটি শুনবেন শিব ও ধনুর ভঙ্গ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মায় নমঃ।